হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ক্রাউন ড্রিল মেশিন নিয়ে। তবে প্রথমে আপনাদেরকে জানাই মৃধা মেশিনারি অ্যান্ড মোবাইল হাউসের পক্ষ থেকে এক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আমরা সেই ভালো থাকার শুভকামনা দিয়ে শুরু করতেছি আজকে আমাদের পর্ব। এখানে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি সেটি হলো ক্রাউন ড্রিল মেশিন, হ্যামার ড্রিল মেশিন। পূর্বে আমরা নন হ্যামার ড্রিল মেশিন দেখিয়েছি এবং স্পিডার মেশিন দেখিয়েছি ক্রাউনের। তবে আজকেও যেটা দেখেছি সেটাও ক্রাউনের হ্যামার ড্রিল। হ্যামার ড্রিলের অনেক ধরন হয়, অনেক পদে, যেমন বোরাই, টোটাল, ইউনিক। সেরকমের আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্রাউন মেশিন। বর্তমানে যতগুলো আপনার আছে ড্রিল মেশিন আছে, তার মধ্যে বেস্ট কোয়ালিটি একটি ড্রিল মেশিন সেটা হলো ক্রাউন। আপনারা অবশ্যই জানেন, তারপরেও আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি এবং দেখানোর চেষ্টা করব যে আসলে ক্রাউনের ড্রিল মেশিন কেমন। এটা লোটারি হ্যামার দেওয়া থাকে এবং বার হ্যামার লেজার দেওয়া থাকে, আরও কোয়ালিটি আছে। এটা হচ্ছে 650 ওয়াটের। এটার মডেল হচ্ছে CT18180 BMC। আমি একটু আপনাদের খুলে দেখানোর চেষ্টা করতেছি, জাস্ট আমি একটু খুলে নেই। তবে প্রতি ভিডিও না আমি সঠিক যে নামটা বা সঠিক যে মেশিনের নাম এবং অরিজিনাল ব্র্যান্ড সেটা বলার চেষ্টা করি। এখানে আমি দেখিয়ে দিতেছি ক্রাউনের অরিজিনাল নাম কি এবং এটা কি রকমের লেখা থাকবে। অরিজিনাল ক্রাউন লেখা থাকবে CROWN, এটা হচ্ছে ক্রাউনের। এর যে কপি বের হয়েছে সেখানে CRO না থেকে এ থাকে বা এন এর সাথে ই থাকে, দুই তিনটা সংখ্যা ঘোরানো থাকে বা একটা সংখ্যা ঘোরানো থাকে, কিন্তু অরিজিনাল লেখা যেটা সেটা হলো CROWN। আমি একটু আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটার সাথে আপনি আলাদা, প্রথমে দেখে নিচ্ছে আলাদা একটা চক থাকবে, এইটা আলাদা চক থাকে এটার সাথে। এটাকে বলে ড্রিল চক, এটা সামনে আলাদা ব্যবহার করা হয়। এটা ড্রিল চক থাকবে। এটা দিয়ে আলাদা বিট লাগানোর জন্য, যেমন 3 সুতা, 4 সুতা, 6 সুতা আলাদা যে বিট লাগানোর জন্য এটা আলাদা দেওয়া থাকে। এর সাথে একটি রাবার থাকবে যেটা সামনে লাগানো হয় যাতে করে বিট এদিক সেদিক তোমার না যেতে পারে। এজন্য আমি তো পলিথিনটা খুলে নিচ্ছি। এটার সাথে আপনার আলাদা, যেমন এই 3টে বিট দেওয়া আছে, এই একটা, একটা 3টে বিট পাবেন। এর সাথে আরো বেশিও থাকে অনেক সময়, কিন্তু ক্রাউনের ক্ষেত্রে একটু কম দেয়। এটা একটা হচ্ছে 6 মিলি, আর একটা হচ্ছে 8, আর একটা হচ্ছে 10, এই 3টে দেওয়া আছে। আর টোটালি মেশিন হচ্ছে এই। এটার আমি টোটালিটা আমি একটু দেখানোর চেষ্টা করব। মডেল নাম্বার এবং টোটাল ক্যাটাগরি এখানে দেওয়া আছে, আমি দেখে দিচ্ছি। এইটা আপনি ব্যবহার করতে পারবেন যে আপনার যদি কোনো হেভি বিল্ডিং বা ইট সিমেন্ট বা কোনো কিছু ভাঙা দরকার হয়, যে আঁতুড় দিয়ে কাজ করতে পারতেছ না কিন্তু ভাঙা একান্ত জরুরি, সেক্ষেত্রে আপনি এইটা ব্যবহার করতে পারবেন। এইটা হ্যামার এবং নন হ্যামার দুটোই হবে। হ্যামার দিলে আপনি এটা ভেঙে ভাঙতে সাহায্য করবে। আর এখানে ওই অন অফ সুইচ দেওয়া আছে, এখানে এই যে বাড়ানো কমানো সিস্টেম দেওয়া আছে, জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কয়েকটা সিস্টেম আছে দেওয়া। তারপর আমি তো আপনার চালিয়ে দেখাই দেবো আসলে এটা কীরকমের কি। আর ড্রিল চকটা লাগবে কীরকমের। ড্রিল চকটা আপনার এখানে এই যে ড্রিলের স্টিক আছে, এই স্টিকটা দিয়ে ড্রিলের চকটা এভাবে সামনে এভাবে লাগাতে হয়। লাগানোর পর এই সিস্টেমটা আপনার এখানে লাগানো হবে, এখানে চাপ দিয়ে লাগানো হয়। আমি একটু চালিয়ে দেখার চেষ্টা করব। এখানে আমার তারটা আমি ছেড়ে নেই, যেহেতু ইনটেক, তো আমি জাস্ট দেখে দিচ্ছি। এখানে হ্যামার, এই যে নন হ্যামার। সর্বশেষ করে আমি টোটাল ড্রিল মেশিনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আপনারা সকলে ভালো থাকবেন। আমি পরবর্তী ভিডিওর জন্য আপনাদেরকে আহ্বান করব দেখার জন্য। আমি পরবর্তী ভিডিও দেব। এরপরে আমি কার ওয়াশ, ক্রাউনের কার ওয়াশ বা অন্যান্য যে ইলেকট্রিক্যাল মাল আছে সেগুলো দেখিয়ে দেব। আজকে আজ আর নয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।